আমার মানে এই সেলটা জীবনেও চাইতো না আমার বুক থাকিয়া লাড়াইলাম। আমার মনে হইব সময় আমার তার বাবারে আমি হতা করছি কষ্ট করছি জলের মাঝে লইয়া। ये पेड़ का थोड़ा ये रुकावट आ गई थी ना तो गाड़ी इसलिए एक साथ दोनों थोड़ी क्लोज होगा। ओके एनडीआरएफ में मेरे 6 साल में मैंने बहुत सारे फ्लड देखे और अर्बन फ्लड का इतनी तेज बहाव मैं यहाँ पर सिलचर में देखा। पैर फिसला तो आदमी बह जाएगा, कहाँ बहेगा वो भी नहीं मिलेगा। चुन्नी है, चुन्नी दो उसमें बांध के भेजेंगे। पीछे मत आओ। 27 district was affected in Assam and 2,894 villages were affected and more than 5 million people were affected and more than 100 people they have lost their valuable life due to the flood and landslide events. নমস্কার, আমি শিলুরানী দাস। আজকে মানে 1 বছর থেকে তার বাবা অসুস্থ, মানে ক্যান্সার রোগ হয়েছে। এরপরেও তোমার আইসে এখন ফ্লাড, এখন বাবা একদম পুরা বিছনাত। আর মানে এমন ফ্লাড আইলতে এখন মানে কোনো দিকে রাস্তা নাই বাইরে হইবার। ঘরের মাঝে সাং বান্ধিছি, বাঁশ দিয়া বান্ধিয়া ঘরে রাখছি। তারপরে একটা পাইছি, পাইয়া পরে আরেকজনের বাড়িতে নিছি, আমার ননাসর বাড়ি নিয়ে ওখানে বারান্দাত নিয়ে টানে রাখছি। বেশি হয়ে গেছে গিয়া ফ্লাডের ভিতরে, এখন আমি যেতাম পারছি না লইয়া কোনো জায়গাতে হসপিটাল। হয়তো কিবা মানে যে হসপিটাল নিলে মনে হতায় বাঁচতে পারলাম না, কিন্তু যাওয়ার অসুবিধায় আমি যেতাম পারছি না। তো এখন আমি মানে রাত্রে কিছু করতাম পারছি না, রাত্রে ঘরে রাখছি। আর পরের দিন সকালে বুড়োর মাঝে স্নান করাইছি, স্নান করাইয়া বুড়োর মাঝে লইয়া নৌকা গেছে। We are hearing that dead bodies are also coming out. So deaths जो हो रहे हैं हम उनको भी पिकअप करके रिसीव कर रहे हैं। We are not all deaths by drowning, health reasons या whatever एज रीतिया या जो भी है वो भी केसेस है, उनको हम then respectfully cremation का भी अरेंजमेंट किए हैं and burial का as per their religious beliefs. This time the entire northeast has received unprecedented rainfall. The river Barak has crossed the danger level, and this might be ascribed to climate change in part, but clearing the forest and the hill cutting, various developmental projects is that cause the major landslide in this the region. এই জল হওয়ার পর তো গিয়া আমি গরিব অবস্থায় যে খামাই দিচ্ছি সব চলে গেল। টিভি, কাপড় চোপড়, ঘরের যত জিনিস আসলে সব ভিজে গেছে। বাড়ির মধ্যে এইটাতে গিয়া পাকিয়া পড়তেছে, আমরা আনতেছি হেঁটেছি। গরুরে খাওয়াইম, বাচ্চারা খাওয়াইম, আমরাও খাইম। हाँ सर, इधर आइए, ये देखिए इधर में एक बीमारी है। बच्चा ले बैठेंगे ना, जिनिस ले बैठेंगे। बुझा जिन बच्चा को जान बचाता ना जिनिस ले दे देता। ঠিক আছে, ওই যে দাদু মারা লইয়া আইছে না নি, অসুবিধাটা আছে। ওই ল্যাট্রিন বাথরুম এটা তো আগে 9 দিন হয়েছে আইছি। একদিন লয়ে গেছে আমার ছেলের উপরে।
ও তো এইরকম করে খোলা করিয়া আনছি, এরকম করিয়া আনছি আমার শাশুড়ি। একটা মানুষটা যদি আগুয়ে দেও আগুয়েও দেয় না, কিতা করবো এখন কিছু আনি তো কিছু আগুয়াই, কিছু আনি কিছু আগুয়াই, এরকম করে আনছি। হ্যাঁ, এই হাড্ডিটা ভাঙ্গা পড়িয়া ভাঙ্গি গেছে, অতটা ইয়তে না তো ফুলা, আর পাও দুটা তো শক্তি নাই। মারা গেছে। ওটা জল আমরা মানে ব্যবহার করি আর তো বেচাইন ধরে ওটা মানে গুলা জল খাওয়াই আর এখন কিতা করবো এখন মানে এখন মানে বালা জল খাইবার নাই আমরা ওটা সব সময় ওটা এখন ওটাতে খাই আর রান্না বান্না সব কিছু করি আর এখন জল হয়ে যায় প্লাটাই হওয়ার পরে এখন আমি কিতা করতাম এখন আমি যেন পরবর্তীকালে গ্রামের মানুষও বলা যদি এরকম অসুখ অসুখ হয় তারাও বলা কিরকম যাইতো আমি যেন অত কষ্ট করছি তারাও তো বলাইলে কষ্ট করবো না নি বাবুর বাজারের ওখানে শাসানো নিয়ে পরে ওখানে দাও মানে কত বড় দুঃখ আমার ফ্লাড আইলো